তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মিঠু সোনা খুব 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 ভালো আছি। আর বিট্টু সোনা কোথায় আছে জানি না। তো বিট্টু সোনা তুমি যেখানে থাকো খুব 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 ভালো থেকো। আর আজ আমি একটু যাব আমার নিজের বাড়ি বা বাবার বাড়ি, যাই বলো তোমরা। তো সেখানে যাব, একটা কাজ আছে। তো তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা প্লিজ লাইক দাওনি এখনো পর্যন্ত, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করো। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর মির্চনাকে একটু ভালোবেসে নিলাম। কালকে কিন্তু আমি চলে আসবো, তো মিঠুসোনাকে একটু ভালোবেসে আদর করে নিলাম। আর এই যে আমি বাসে উঠে গেছি, বাসে আমি একা একা যাচ্ছি। তো চলো, তো এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়ার মাঠ একেবারে রোদে ফাঁকা করছে, প্রচণ্ড তাপ এখানে। থেকে আমি গোসলার মোড়ে চলে এসেছি, আর এখান থেকে আবার আমি বাস পাবো, জয়নগর চলে যাবো। তোমরা দেখতে পাবো পাশ দিয়ে গেলাম। আর এই যে আমি চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার গ্রাম। তো গ্রামে প্রথমে ঢুকতে ঢুকতে কিন্তু আমাদের বাড়ি আছে খুবই সামনেই, জয়নগর থেকে খুব বেশি একটা দূরত্ব নেই। তো এই যে হ্যাঁ এখনই আসছি, চলে এসেছি, 5 মিনিট হেঁটে আসতে না বাসে আলো। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর, মস্ত একটা বড় পুকুর। আর এই পুকুরের সামনেই হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে এবার আমি বাড়ির মধ্যে চলে যাব, দেখতে থাকো ভিডিওটি তোমরা। এই যে বাড়ির মধ্যে আমি ঢুকে গেছি। তো এই যে আমার মা, আর এখানে হচ্ছে আমার ভাইয়ের বউ। তো খাওয়া দাওয়ার পর বিকেলবেলা, এখন বাজে বিকেল 4টে। তো এবার আমরা যাচ্ছি জয়নগরে। তো সেখানে কিন্তু বড় ভাইয়ের যে নতুন বাড়ি, সেখানে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হুকুমড়া বয়েজ স্কুল। তো এই বয়েজ স্কুলে আমি কিন্তু 11-12 পড়েছিলাম, তা খুব মনে পড়ছে। আর এখানে পাশে আছে গার্লস স্কুল, সেখানে কিন্তু আমি পড়াশুনো করেছি। আর এই যে হুকুমড়া বয়েজ স্কুলের পাশ দিয়ে আমি যাচ্ছি। আর এই যে পাশেই কিন্তু নতুন বাড়ি। তো ভাইয়ের নতুন বাড়িতে চলে যাচ্ছি, এবার দেখতে পাবে, তোমাদের দেখাবো আজকে নতুন বাড়ি। আমি কিন্তু আগে তোমাদের দেখাইনি, এসেছিলাম দেখেছিলাম, তো ভিডিও সেরকমভাবে আমি করিনি। তো আজ তোমাদের ভাবলাম একেবারে কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের দেখাবো। তো তাই তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। সেটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে নতুন তুলসী মঞ্চ স্থাপন করা হয়েছে। আমিও ভাবছিলাম এরকম তুলসী মঞ্চ একটা বাড়িতে নিয়ে আসবো, তো সেই কথাবার্তা হচ্ছিল। তো এই যে দেখো, এবার ভেতরে যাচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিচেন। কিচেনটা আমার খুব খুব পছন্দ হয়েছে, দারুণ কিচেন, খুব ভালো লাগছে।
এসেছি জয়নগরের বড় ভাইয়ের পুরনো বাড়িতে। তো সেখানে এই যে উপরে যে টব আছে এখানে বসছিলাম, তো ভাবলাম তোমাদের এখানে এই গাছগুলোকে দেখায়। আর এই যে তারপর আমি চলে এলাম আবার আমি বাড়িতে। তো এখানে এই বাড়িতে মা থাকে। তো এই যে এখানে ভাইপোরা কী করছে আর ভাইজি কী করছে দেখো, এদের কীর্তি, মা এদের সঙ্গে খেলা করছে। তো এই যে এরা কাগজের যে কাপ গ্লাস আছে সেগুলোকে নিয়ে খেলা করছে। আর এগুলো রাত 9:30 বেজে গেছে। আর এই দেখো এখন বসে বসে খেলা করছে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে আমি উঠে গেছি, এবার আমি চলে যাব। তো সকাল সকাল আমি এই জন্য যাচ্ছি, ঠান্ডায় ভাবলাম চলে যাব পাশে। তো এই যে রাস্তায় যাচ্ছি। তো এই যে আমি বাইকে কিন্তু ভাই আমাকে পৌঁছে দিচ্ছে। তো তাই পুরুলিয়াতে যাচ্ছি, পুরুলিয়াতে গিয়ে সেখানে বাস ধরবো। তো আমি যাচ্ছি জয়নগর থেকে পুরুলিয়াতে। তো চলো। তো এই যে বাস স্ট্যান্ডের দিকে আমি যাচ্ছি, বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো পুরুলিয়ার বাস স্ট্যান্ডে আজকে জানলাম যে আজকে কিন্তু কোনো বাস চলবে না। তো এবার আমি কি করব ভেবে পাচ্ছি না। তো তাই ভাবলাম আমি এবার কিন্তু স্টেশনের দিকে যাই। স্টেশনে একটা কিন্তু এই সময় 8টা 8:30টার মধ্যে ট্রেন আছে। তো তাই আমি স্টেশনে চলে এসেছি। আর এবার কিন্তু আমি ট্রেন ধরে তারপর সাতটার দিকে চলে যাবো। তো চলে স্টেশনে বসে আছি, অনেকটা সময় আমাকে বসে থাকতে হবে, প্রায় 1 ঘন্টার মতো। তো তার জন্য এবার ট্রেন আসার জন্য আমি, ভাই আমার সঙ্গে আধ ঘন্টার মতো সময় দিল, ওর কিন্তু অফিস আছে বলে ওকে আমি পাঠিয়ে দিলাম। এবার আমি কিন্তু একটু বসি। এখন বাজে সকাল। তো এই যে ট্রেনে আমি উঠে গেছি। আমি এই যে আদ্রা স্টেশন পর্যন্ত কিন্তু চলে এসেছি, ট্রেন চলে এসেছি। আর কিছুক্ষণ পরে কিন্তু আমি পৌঁছে যাব। আদ্রা স্টেশনে ট্রেন একটু দাঁড়িয়ে আছে, পরে ট্রেন হয়তো ছাড়বে। তো এই যে সাঁওতালডি স্টেশনে আমি নেমে গেছি। এবার চলে আসছে বাইক নিয়ে। তারপর আমি কিন্তু বাড়ি চলে যাব মিজি সোনার কাছে। তো এই যে বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে
আর বাড়িতে তো চলে এসেছি। আর মিঠু সোনাকে একটু নিয়ে এলাম। মিঠু সোনা একটু ঘুরে তারপর যাবে। এই যে ওকে নিয়ে যাবো, ও স্নান করলো। হ্যাঁ এই দেখো ও বেল খাচ্ছে। হ্যাঁ চলো মিঠু সোনাকে নেবো। আর এই যে দেখো মহারানী আমার ঘুমোচ্ছে। আর এই যে মুরগিগুলো চাল খাচ্ছে। আর এই যে নবাব এখানে এত রৌদ্রে হাঁপাচ্ছে। এই দেখো বাড়ির সবজিগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ। দেখো আর এখানে ছোট্ট ছোট্ট বেগুন গাছ দেখতে পাচ্ছ। চলো ওর ঘর যাবো, চলো। হ্যাঁ এই পাতাগুলো কয়েকটা দিই। এই দেখো ওর ঘুম ভেঙে গেছে। হ্যাঁ এই তো চলো মিটু, চলো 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 চলো। আসবে না? দেখো আসতে চাইছে। মিট্টু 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 চলো বাবু, চলো বাবু, চলো বাবু, চলো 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 ঘর যাবে। চলো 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 বারো। মিট্টু উমা চলো মিটকু থাকবে থাকা। মিটকু শোনা আমার চলে এসছে। চলো মিটকু মিটকু রে, মিটকু সোনা, মিটকু সোনা। চলো উপরে যাই, তোমাদের দেখিয়ে দিচ্ছি উপরে কতটা গাছ হয়েছে। এই যে বাড়িতে একবার ওয়েলপেটটি হয়েছে, আর দুবার মনে হয় দেবে। দেখ দরজাটা লাগানো আছে, খুলি। তো এই যে দেখতে পাচ্ছ আগে আমার উপর কেমন ছিল আর এখন কেমন আছে। আর মিটকু সোনা এই দেখো, মিটকু সোনা একটু স্নান করলো বাড়িতে বাগানে। তো এই দেখো ওর পালক শুকোচ্ছে। মিটকু, তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। আর মিটু সোনা যাতে আমার খুব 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 ভালো থেকো, ভালো থাকে। মিটকু বাড়ি এই দেখো, চলো তুমি পুরো ঘরটা একটা দেখে, পুরো বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো বাড়িটা দেখো, এটা চলো।